বাংলাদেশ বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে এমন সতর্কবার্তা দিচ্ছেন বিশেষজ্ঞরা। তাদের মতে, দেশের আশেপাশের টেকটনিক প্লেটগুলোর মধ্যে দীর্ঘদিন ধরে যে শক্তি জমা হচ্ছে তা যে কোনো সময় ভয়াবহ ভূমিকম্পে রূপ নিতে পারে। কিছু বিশ্লেষণে এমনও ধারণা দেওয়া হচ্ছে যে এই অঞ্চলে বড় ধরনের ভূমিকম্প ঘটলে তার মাত্রা 8.5 থেকে 9 রিক্টার স্কেলের কাছাকাছি পর্যন্ত পৌঁছাতে পারে। বাংলাদেশ মূলত ভারতীয় প্লেট, ইউরেশিয়ান প্লেট এবং বার্মা মাইক্রো প্লেটের সংযোগস্থলের কাছাকাছি অবস্থান করছে। এই প্লেটগুলো ধীরে ধীরে একে অপরের দিকে চাপ সৃষ্টি করছে, যার ফলে ভূগর্ভে বিপুল পরিমাণ শক্তি জমা হচ্ছে। এই শক্তি একসময় হঠাৎ করে মুক্তি পেলে সেটাই বড় ভূমিকম্পের আকার নিতে পারে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং দেশের উত্তর পূর্বাঞ্চলকে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। সবচেয়ে বড় উদ্বেগের জায়গা হলো রাজধানী ঢাকা। এখানে লাখো মানুষ ঘনবসতিপূর্ণভাবে বসবাস করছে। অপরিকল্পিত নগরায়ন, সরু রাস্তা, পুরনো ও ঝুঁকিপূর্ণ ভবন সব মিলিয়ে বড় ভূমিকম্প হলে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠতে পারে। অনেক ভবন মুহূর্তের মধ্যেই ধসে পড়তে পারে, আর উদ্ধার কাজও তখন অত্যন্ত কঠিন হয়ে যাবে। এই ধরনের ভূমিকম্প হলে শুধু ভবন ধস নয়, গ্যাস লাইনে বিস্ফোরণ, ভয়াবহ অগ্নিকাণ্ড, বিদ্যুৎ বিচ্ছিন্নতা এবং যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। শহরের গুরুত্বপূর্ণ হাসপাতালগুলোতে একসাথে বিপুল সংখ্যক আহত রোগীর চাপ তৈরি হবে, যা চিকিৎসা ব্যবস্থাকে মারাত্মকভাবে বিপর্যস্ত করতে পারে। অর্থনীতিতেও এর প্রভাব হবে অত্যন্ত ভয়াবহ। শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংকিং খাত এবং পরিবহন ব্যবস্থা দীর্ঘ সময়ের জন্য বন্ধ হয়ে যেতে পারে। এতে দেশের সামগ্রিক অর্থনৈতিক কার্যক্রম থমকে যাওয়ার আশঙ্কা রয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো, এই ধরনের দুর্যোগের প্রভাব শুধু কয়েক মিনিট বা কয়েক দিনের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এর প্রভাব ছড়িয়ে পড়ে দীর্ঘ সময় ধরে পুনর্গঠন ও পুনরুদ্ধারের প্রক্রিয়ায়। তবে বিশেষজ্ঞরা বলছেন, আতঙ্ক নয়, সচেতনতা ও প্রস্তুতি সবচেয়ে বড় শক্তি। ভূমিকম্প সহনশীল ভবন নির্মাণ, ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করে সংস্কার, নিয়মিত মহড়া এবং জনসচেতনতা বাড়ানো গেলে ক্ষয়ক্ষতি অনেকাংশে কমানো সম্ভব। আয়েশা আক্তার স্বর্ণা, ক্যাম্পাস টাইমস।